আসসালামু আলাইকুম। মনপুরা গ্রুপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে মেশিনটা নিয়ে কথা বলবো এটি হচ্ছে 4 অ্যাক্সেস সিএনসি রাউটার মেশিন। এই মেশিনটি হচ্ছে আপনার পায়া কুন্দানোর মেশিন এবং হচ্ছে ডিজাইনের মেশিন। দেখেন এখানে পায়া কুন্দানো যায়, এটা দিয়ে হচ্ছে পায়া কুন্দানোর মেশিন। এবং আপনার এই যে স্প্যান্ডেল মুভ করতেছে, স্প্যান্ডেল এটি হচ্ছে আপনার উপরের ডিজাইনও হবে এবং পায়াও হবে। 4 অ্যাক্সেস সিএনসি রাউটার মেশিন, অনেকে বলা হয়েছে 4D বলা হয়। এখানে আপনার এই যে আমাদের কন্ট্রোল বক্স, এখানে দেখেন এই যে এটা কন্ট্রোল বক্স। এখন মেশিনটি চলতেছে, ডিজাইন আমরা ছেড়ে দিচ্ছি, ডিজাইনের কাজ করতেছে মেশিন। 4 অ্যাক্সেস সিএনসি রাউটার মেশিন। আমাদের 4 অ্যাক্সেসের মধ্যে অনেক দুইটা কালার আছে, রিকমার আরেকটা কালার। 4 অ্যাক্সেসের আমাদের রেডি স্টকে আছে, 4টা মেশিন আছে 4 অ্যাক্সেসে। দেখেন যে 4 অ্যাক্সেসের মেশিন। যে আরও একটি কালার, সেম কালারের মেশিনটা, এটা হচ্ছে 4 অ্যাক্সেসের। যারা 4 অ্যাক্সেসের সিএনসি মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা মনপুরা গ্রুপের অনেকগুলো রেডি স্টকে মেশিন আছে 4 অ্যাক্সেসের। মনপুরা গ্রুপ রেডিও স্টকে অনেকগুলো মেশিন আছে। যারা মনপুরা গ্রুপ থেকে মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 4 অ্যাক্সেসের মেশিন, এটা পায়া কুন্দানোর মেশিন এবং ডিজাইন করার মেশিন, 2D 3D এবং 4D যেটাকে বলা হয় 4 অ্যাক্সেস। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।